আসসালামু আলাইকুম। ময়না moyna মোটু পাতলু moyna মোটু পাতলু moyna আর শাহিন করে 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 কেমন আছো? পপি শাহিন আর শাহিন বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার এক পিস ময়না পাখি, ছেলে ময়না পাখি, বয়স 1 বছর। শাহিন, মোটু পাতলু, পপি, ময়না। ভাত খাইছো? কেমন আছো? কলিং বেল বাজাতে পারে এবং গাড়ি হর্ন দিতে পারে, শীষ দিতে পারে, এছাড়া আরও কথা বলে। তো যারা নিতে চান নিতে পারেন। দাম চাচ্ছে অনলি ঈদ উপলক্ষে 18,000 টাকা। ঈদ কালেকশন 18,000 টাকা। যারা আগে ফোন দেবেন তারাই পেয়ে যাবেন 1 পিস, অনলি 1 পিস। কেউ 2 পিস চাইলে পাবেন না, যে আগে ফোন দেবেন সেই পাবেন। পপি পপি যারা নিতে চান সরাসরি দেখে নিয়ে দিবেন, কয়টা কথা বলে দেখে নেবেন, 8-10 কথা বলে দেখে নেবেন। একজোড়া লক্ষ্য দেখতে পাচ্ছেন, এখানে একজোড়া লক্ষ্য রয়েছে ডিমে বসা অবস্থায়। অনলি ফিক্সড প্রাইস ঈদ উপলক্ষে আজকের জন্য 2,000 টাকা, অনলি 2,000 টাকা ঈদ কালেকশন। 2,000 টাকার মধ্যে পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন আজকে ঈদ কালেকশন রয়েছে, আজকে সবগুলো দাম কম দিয়ে দেবো। ঈদ কালেকশন দাম অফার চলতেছে। তো এখানে দেখতে পাচ্ছেন একজোড়া কোকাটেল পাখি দেখতে পাচ্ছেন আপনারা, 1 পিস ফুল ট্যাম সুপার ট্যাম আর 1 পিস ট্যাম ছাড়া। তো জোড়া কেউ নিতে চান জোড়াটা রাখা যাবে অনলি 7,000 টাকা, আজকের জন্য 7,000 টাকা, অনলি 7,000 টাকা। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। এর পাশে রয়েছে লুডিনো রেডা, দেখতে পাচ্ছেন একজোড়া কোকাটেল পাখি রানিং পেয়ার, বিগ সাইজ। ঈদ উপলক্ষে আজকের প্রাইস অনলি 9,000 টাকা, অনলি 9,000 টাকা। 9,000 টাকা পেয়ে যাবেন আপনারা রানিং পেয়ার ঈদ উপলক্ষে। শুধু ঈদের আগের দিন পর্যন্ত অফারটি থাকবে, ঈদের আগের দিন পর্যন্ত অফারটি থাকবে। আজকে যে পাইগুলো দেখাবো ঈদের আগের দিন মানে 4 রাত পর্যন্ত অফারগুলো থাকবে। 1 পিস হিরা মন্ততা পাখি দেখতে পাচ্ছেন এখানে রয়েছে। তো এটা এর আগে আমি প্রাইস চাইছিলাম 2500 টাকা, তো আজকে 2500 না 2200 না, আজকে অনলি 2,000 টাকা আপনারা পেয়ে যাবেন। ঈদ আগ পর্যন্ত, ঈদের 4 রাত পর্যন্ত 2,000 টাকা আপনারা পেয়ে যাবেন, ডিসকাউন্ট পেয়ে যাবেন। আর এখানে দেখতে পাচ্ছেন ডিমে বসা অবস্থায় একজোড়া গুগু পাখি রয়েছে, এর আগে দাম চাইছিলাম। এই জোড়াটার দাম চাইছেন কত টাকা? একদম একুরেট 3,000, একদম একুরেট 3,000 টাকা। মাশাআল্লাহ, এই দুইটা 1 পেয়ার 3,000 টাকা, অনেক কমে আপনারা ক্রয় করতে পারবেন। হাটে যদি না বিক্রি হয় অবশ্যই ভাই ফোন নাম্বারটা দিয়ে দেবো, আপনারা যোগাযোগের মাধ্যমে ক্রয় করতে পারবেন। দেখতে পাচ্ছেন ছেলে মেয়ে কি কনফার্ম আছে? কোনটা ছেলে কোনটা মেয়ে? এই পাশেরটা দেখতে পাচ্ছেন এটা ছেলে, আর এই পাশেরটা হলো মেয়ে। পেয়ারা খাওয়াই, ধান খাওয়াই, পেয়ারা ধান মানে আপেল টাপেল এগুলো ফল ফলালে খায় বেশিরভাগই টিয়া পাখি। আপনারা নিয়ে ফল ফলালে খাওয়াইতে পারবেন। পেয়ারা, আপেল, ধান, সূর্যমুখী বীজ এগুলো খাওয়াইতে পারবেন। আচ্ছা, আপনার ফোন নাম্বারটা বলেন। সুপ্রিয় দর্শক, এখানে একজোড়া টিয়া পাখি দেখতে পাচ্ছি, রিংয়ের টিয়া পাখি। ভাই যাচ্ছেন কত এটা জোড়াটা? ফোন নাম্বার দেওয়া যাবে বলেন। 01853247395। ধন্যবাদ। 9,000 টাকা। মাশাআল্লাহ, এটা রানিং হবে না নিউ মডেল হবে? রানিং হবে। আচ্ছা, এটা তারপরে দেখতে পাচ্ছি এই জোড়াটা 10,000 টাকা দাম পড়েছে। এটা নিউ মডেল হবে না রানিং হবে? ডিম বাচ্চা করানো রানিং। আচ্ছা, তারপরে দেখতে পাচ্ছি অনেকগুলো লাভবার্ড পাখি, এগুলো কত করে জোড়া? এগুলো 4,000 টাকা জোড়া আছে, 5,000 আছে, 6,000 আছে। 4,000 আছে, 5,000, 6,000 আছে, বিভিন্ন ধরনের না? আচ্ছা, আচ্ছা ভাই কাছে এগুলো আছে। আর খামারে আর কি ধরনের আছে ভাই? খামারে লাভবার্ড আছে, বিভিন্ন ধরনের মেডিসিনের পাখি আছে। পাখি আছে না?
ডায়মন্ডের বিক্রি হচ্ছেন জোড়া দাম যাচ্ছে নিউ অ্যাডাল 1000 টাকা জোড়া। রানিংগুলো দাম চাইতেছে 1500 টাকা জোড়া। এখানে বেশ কিছু বার্ড দেখতে পাচ্ছেন, লাভ বার্ড রয়েছে বিভিন্ন মিউটেশনের। এখানে দেখতে পাচ্ছেন প্রিন্স রয়েছে, ইসাপিল প্রিন্স, গোল্ডেন প্রিন্স রয়েছে ছিল। এগুলো একসময় দাম ছিল 3000 4000 টাকা জোড়া, বর্তমানে 600 থেকে 800 টাকা জোড়া আপনারা পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন পার্সিয়ান বিড়াল এসেছে বাজারে আজকে, আমরা ক্রয় করতে পারেন ভাইয়ের কাছ থেকে। সকল ইউটিউবার টিয়া পাখি দেখতে পাচ্ছেন, এদের গলায় মালা, এটা হলো ছেলে হবে। আঙ্কেল এগুলো কি সবই ছেলে নাকি? সবই ছেলে, ছেলে। এটা গলা মালা উঠেছে, এগুলো একটু কম বয়স, কম বয়স। আপনারা এগুলা নিয়ে কথা শিখাতে পারবেন এবং ক্যামও করাতে পারবেন, শিকারি করাতে পারবেন। আচ্ছা কাকা, এই যে ফুল বয়স এটা গলা মালা বেশি, এটা কত চাইতেছেন দাম? 3000 টাকা। আর এই যে বয়স কম এগুলো কত চাইতেছেন? এগুলা এটার দাম চাইছে 2500, আর ওই পাশেরটা ওটা 3000 টাকা। আচ্ছা কাকা, আপনি আমার কি আরো টিয়া পাখি আছে? আর নাই না? আচ্ছা, এগুলো ক্রয় করতে চান অবশ্যই কাকার সাথে যোগাযোগ করতে পারবেন। কাকা আপনার মিরপুর গাজীপাড়া। আচ্ছা, ধন্যবাদ, ভালো থাকবেন। এই যে গেছে টেম গেছে ওই উপরে কোকাটেল কার? টেম কোকাটেল উড়ে গেছে। কার এটা? সুপ্রিয় দর্শক শ্রোতা, এখানে দেখতে পাচ্ছেন একজোড়া অস্ট্রেলিয়ান গুগু পাখি রয়েছে ডিমে বসা অবস্থায়। আমি এই পাখিটা এর আগে দাম চাচ্ছিলাম 1500 টাকা। আজকে আমি 1500 না 1200 না অনলি 1000 টাকা যারা প্রথম ফোন দিবেন তারাই পেয়ে যাবেন কিন্তু ডিম সহকারে। দেখতে পাচ্ছেন রেডাই অস্ট্রেলিয়ান গুগু পাখি আর একটা ব্রাউন কালার, অনলি 1000 টাকার মধ্যে পেয়ে যাবেন। আজকের ডিসকাউন্ট অফার চলাকালীন সময় এখনই যোগাযোগ করেন স্ক্রিনের নাম্বারে। আর এখানে দেখতে পাচ্ছেন রানিং ডায়মন্ড অফ গুগু পাখি রয়েছে। এর আগে দাম চাচ্ছিলাম 1500 টাকা 1800 টাকা, আজকের জন্য অনলি 1200 টাকা। অনলি ডিসকাউন্ট পেয়ে যাবেন, রানিং পেয়ার 1200 টাকার ভিতরে আপনারা পেয়ে যাবেন। কিন্তু পাখিগুলো নিতে পারেন ঈদের আগের দিন পর্যন্ত ডিসকাউন্টে। দেখতে পাচ্ছেন এখানে ডিসকাউন্ট হয়েছে, এখানে দেখতে পাচ্ছেন আরো জোড়া রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন রানিং এক জোড়া টিয়া পাখি রয়েছে, খুবই চমৎকার। এর আগে চাচ্ছিলাম 4500 5000, আজকের জন্য কেউ নিতে চান সেক্ষেত্রে দাম চাচ্ছি অনলি 3800 টাকা, অনলি 3800 টাকা, 3800 টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন ডিসকাউন্ট। ঈদের আগ পর্যন্ত এই ডিসকাউন্ট থাকবে, ঈদের পরে কেউ ফোন দিলে পাবেন না, দেখতে পাচ্ছেন। কারণ বারবার বলতেছি ঈদ কালেকশন, ঈদের সান রাত পর্যন্ত এই ডিসকাউন্ট আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন অনেক চমৎকার আছে কিন্তু কালেকশন রয়েছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, এখানে দেখতে পাচ্ছেন ডিমে বসা অবস্থা একজোড়া বাজিগার পাখি রয়েছে মাস্টার পিয়ার। এর আগে দাম চাচ্ছিলাম আমি 1000 টাকা, আজকের জন্য অনলি 800 টাকা, 3 সহকারে অনলি 800 টাকা ফিক্স প্রাইস। ঈদ কালেকশন, ঈদ উপলক্ষে ডিসকাউন্ট পেয়ে যাবেন। এখানে রয়েছে রেমু মিটিং দেখতে পাচ্ছেন। এর আগে দাম চাচ্ছিলাম 2000 টাকা, রানিং পেয়ার সুপার অফার চলতেছে। এই পাখিটা আজকের জন্য 500 টাকা ডিসকাউন্ট। আর এখানে দেখতে পাচ্ছেন একজোড়া লুটিনো রেড আই মাস্টার পেয়ার সুপার পেয়ার। এই পাখিটা আমি 2000 টাকা ফিক্স প্রাইস বলে দিচ্ছি, আজকের জন্য 200 টাকা ডিসকাউন্ট দিচ্ছি। ঈদের উপলক্ষে 1800 টাকা অনলি ফিক্স প্রাইস। এখানে রয়েছে দেখতে পাচ্ছেন রানিং বাজিগার পাখি লুটিনো এবং ডিপ হাইট একজোড়া বাজিগার পাখি রয়েছে। এই পাখিটা আমি যাচ্ছিলাম 1500 টাকা, আজকের জন্য ডিসকাউন্ট 1200 টাকা অনলি। এই পাশে রয়েছে দেখতে পাচ্ছেন আর জোড়া বাজিগার, এটা আমি যাচ্ছিলাম 1200 টাকা, আজকে 200 টাকা আমি মাইনাস করে দিলাম, 1000 টাকা আপনারা পেয়ে যাবেন। এবার সেটা যে ডিমে বসা অবস্থায় এটা আমি চাচ্ছিলাম 1200 টাকা, আজকের জন্য আপনারা কিন্তু পেয়ে যাবেন অনলি 1000 টাকায়। শুধু ঈদ কালেকশন উপলক্ষে ঈদ অফার ধামাকা অফার চলছে, আপনারা এখনই যোগাযোগ করেন আমাদের স্ক্রিনের নাম্বারে। এখানে এক পিস দেখতে পাচ্ছেন সুপার ডুপার ট্যাম করা কথা বলা লুটিনো রেড আই কোকাটেল পাখি মেল, বয়স 18 মাস প্লাস। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। এর আগে দাম যাচ্ছিলাম 8000 টাকা, আজকের জন্য ডিসকাউন্ট দিয়ে যাচ্ছি অনলি 7000 টাকা, অনলি 7000 টাকা। যারা নিতে চান সুপার টুপার ট্যামে কথা বলা কোকাটেল নিতে পারেন, সম্পূর্ণ সুস্থ এবং বডি ফিটনেস অনেক মাশাআল্লাহ অনেক ভালো দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার। অনলি 7000 টাকা পেয়ে যাবেন ঈদের আগের দিন পর্যন্ত অফারটি চলাকালীন সময় আপনারা ফোন দেন। মাশাআল্লাহ খুবই চমৎকার। এখানে এক পিস রিং নিয়ে টিয়া পাখি দেখতে পাচ্ছেন মেল, বয়স 1 বছর প্লাস।
তো এর আগে দাম চাচ্ছিলাম 7,000 টাকা, আজকের জন্য ডিসকাউন্টে পেয়ে যাবেন অনলি 6,000 টাকা। মা মেয়েও এবং শীষ দিতে পারে, যারা নিতে চান এখন যোগাযোগ করে নাম্বার ডিসক্রিপশন নাম্বারে। তা সবাইকে ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরও আজকে ভিডিও হবে, সবাই দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। ধন্যবাদ। ভাইজান এগুলো কি জাতের পাখি? গোল্ডেন কিং। আচ্ছা এগুলো কত করে জোড়া বিক্রি করেন ভাই? 15,000 টাকা। মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন। এগুলো দেখে যদি পছন্দ হয় অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন। আর ফোন নাম্বারটা দিয়ে দেবো। আমার গুগু পাখিটা ভাই দেন ভাই। আচ্ছা ভাই এগুলো কি জাতের ভাই? এগুলো বেঙ্গলি না? এখানে দুটো সানগুলো দেখতে পাচ্ছেন। তো রানিং পেয়ার, দাম যাচ্ছে 35,000 টাকা। দেখতে পাচ্ছেন এখানে রয়েছে কোনর, নিচে রয়েছে কোনর, বারজিগের পাখি, কবুতর। কি করে নেন ভাই? ভাই অস্ট্রেলিয়ান বয়স কেমন? বয়স হলো ভাই 1 মাস পরে এগুলো সব বাচ্চা দিবে। কেমন চাচ্ছেন জোড়া? জোড়া 800 টাকা চাচ্ছি ভাই। 800 টাকা। নিচের গুলো কম বয়স? একই দাম। আর কোনো পাখি বা কবুতর আছে বাসায়? আরো আছে পাখি ভাই। বাসা কোথায়? মধ্য পাটপাড়া। মধ্যপাট করে। ফোনের মাধ্যমে দিতে পারবেন? কেউ দিতে চায়? দিতে পারুন, কেউ আসে নিয়ে দেবো। আচ্ছা, কন্ট্যাক্ট নাম্বার বলেন। 01738 01738 505 505 131। 131। লোকেশন কোথায়? জি, লোকেশন কোথায়? মধ্য পাটপাড়া আনসার ক্যাম্প। আনসার ক্যাম্প। নামটা কি আপনার? আমার নাম ফিরোজ। ধন্যবাদ ফিরোজ ভাই। মাশাআল্লাহ। মাশাআল্লাহ এখানে দেখতে পাচ্ছি অনেক সুন্দর লাভবার্ড পাখি। আগে এই লাভবার্ড পাখির দাম দেখুন কত করে জোড়া? লাভবার্ড আপনার ফিশারগুলা 6,500 টাকা জোড়া। হ্যাঁ, আর একটা আছে আপনার ইউরো কালার, এটা হলো 3,000 টাকা ফিক্স। 3,000 টাকা ফিক্স। আর আপনার রোজি কেসমেসটা আছে আপনার 5,500 টাকা। আর এক পিসের দাম আপনার 5,000 টাকা। এক পিসের দাম কোনটা? পিসের দাম 5,000 পিসের টাকা। এটা না? হ্যাঁ, আচ্ছা, এটার দাম অফলাইন ফিশার। অফলাইন ফিশার। আচ্ছা, তার নিচে দেখতে পাচ্ছি যে এগুলা কি জাতের পাখি এগুলা? এটা আপনার পিন্স জি পিন। আচ্ছা পিন্সগুলো আপনার 600 টাকা জোড়া। পিন 600 টাকা। এগুলো এক সময় আপনার 3,000 টাকা 2,500 টাকা জোড়া ছিল। আর বাজিগার আছে আপনার 250 টাকা পার পিস। 250 টাকা করে পার পিস। আচ্ছা এগুলা নিউ অ্যাডাল হবে না রানিং হবে? নিউ অর্ডার, এগুলো সব নিউ অর্ডার। আর এখানে একটা পাচ্ছি অনেক সুন্দর, কি হলো ওটা? টিয়া পাখি। 35,000 টাকা। 35,000 টাকা জোড়া। মাশাআল্লাহ অনেক সুন্দর, 35,000 টাকা জোড়া। এটা হচ্ছে ট্যাম, ফুল ট্যাম। ফুল টেম। 3,500 টাকা প্যাস। ফুল টেম এর দাম পড়বে 3,500। ছেলে হবে না মেয়ে হবে? এটা মেয়ে হবে। এটা নিউ অ্যাডাল না রানিং হবে? এটা নিউ অর্ডার, 3 মাস বয়স। এই যে এখানে দেখি পাচ্ছি ডায়মন্ড এগুলা। গুগুগুলো 700 টাকা জোড়া। আচ্ছা তারপর দেখতে পাচ্ছি এই যে কোকাটেল। কোকাটেল এটা আপনার এই জোড়ার দাম দেন কত? 9,500 টাকা জোড়া আছে। 9,500 টাকা জোড়া। এটা রানিং জোড়া তো না? হ্যাঁ, রানিং জোড়া। রানিং জোড়া। আচ্ছা কাকা, এখান থেকে যদি কেউ পাখি কিনতে চায় সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া সম্ভব? সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া সম্ভব। আচ্ছা ফোন নাম্বারটা বলেন। 0167 067 459 459 44 44 55। 55। আমার ঠিকানা মোহাম্মদপুর গাড়াতর। বাসায় আরো ভালো ভালো পাখি আছে, কাল লাগলে কাল